যে ইসরায়েল গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, তাই চলছে ভয়াবহ দাবানলে। ইসরায়েলে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। সৃষ্টিকর্তা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। অভিশাপের আগুনে পুড়ছে ইসরায়েল। এই অভিশাপ যেন শিশু হত্যার প্রতিশোধ, আর অসহায় নিরীহ মানুষ হত্যার প্রতিশোধ। মধ্য ইসরায়েলের মিসিলাচিয়নে দাবানল নেভাতে কাজ শুরু করে দমকল কর্মীরা। উচ্চ তাপমাত্রা ও তীব্র বাতাসের কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে জেরুজালেমের আশপাশের শহরগুলোতেও। আগুনের তীব্রতা এত ভয়াবহ যে নিমিষেই ছড়িয়ে পড়েছে আশপাশের শহরগুলোতে। এরই মধ্যে শহরের বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। শহরকে যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ, বন্ধ রয়েছে ট্রেন চলাচলও। এমন পরিস্থিতিতে অ্যাডহক কমেন্ট সেক্টরের জরুরি বৈঠকে অংশ নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনামিন নেতানিয়াহু। দাবানলের স্থান থেকে 25 কিলোমিটার দূরে জেরুজালেমের আকাশও ধোঁয়ায় আচ্ছন্ন। হ্রাস পেয়েছে বাতাসের মানের স্তর। পরিস্থিতি এতটাই বেগতিক যে আগুন নিভাতে হিমশিম খাচ্ছেন দমকল কর্মীরা। এ যেন প্রকৃতির নীরব অভিশাপ।